কেমন গান ও যে শাদি করে গেলাম আমি মামার বাড়িতে এদিক আই আরে চিমসা আমি ১২ বছর পরে গেলাম যখন মামার বাড়িতে দেখছি মামির দুধ খাচ্ছে মামা মামির কোলেতে দেখ রে ইয়ারা বুঝছে কেন দেখ ছি ছি কি কথা বললে বাদলদা ছি ছি এত বড় জন নিজের চোখে দেখলি ১২ বছর পরে গেলাম যখন মামার বাড়িতে দেখলি মামির দুধ খাচ্ছে মামা মামির কোলেতে বসে আমি দেখে নিয়ে অবাক হলি আমি দেখে নিয়ে অবাক হলি গেল মাথা ধরে পণ্ডিত রে মামির দুধ খাচ্ছে মামা মামির কোলেতে মামা ঘরে দেখলি বাপের কি পণ্ডিত রে দাদা তালে তালে টুকু টুকু হাত তালি হবে ঠিক আছে বসুক বসুক না না বসুক বসলে শান্তি করে বসে যাক দাদা টুকু বসবে আপনার দয়া করে বসো না একটু আমি বলছি দণ্ডবোধ করে বসলে ভালো হয় পণ্ডিত রে অজব কথা বলে দেব রে ও বাউল ভাই অজব কথা বলে দে আমাই সাথে করে গেলাম আমি মামার বাড়িতে মামার বাড়িতে মামার বাড়িতে দেখি মামির দুধ খাচ্ছে মামা দেহে দে দে দেহে দে দে দেহে দে দে সাথে করে গেলাম আমি মামার বাড়িতে তুই মামার বেটা ভাই বটি তো মামা ঘরে যাই আমি কি দেখলি ওই দেখিলে ১২ বছর পর গেল বলছে দুধ খেছে মামা মামির কোলেতে দাদা এটা আমি কবু শুনি নাই আজ কিন্তু আমি শুনবো আর তোমরাও শুনো শুনে দেখ তুই এখন ছোট ছিলা এই মাটিটার নাম বটে জয়পুরা মানে এখানে কোনো ১০০% সব আছে কোনো আধা নাই সব পুরা তো মামির দুধ কোন মামাই খেতে ছিল আর কোন ভাগিনা গেছিল ভাগিনাটা হচ্ছে নারদ আর মামা হচ্ছে শিব একদিন নারদ গেছিল কৈলাসে ভুল করে যায় দেখছে মা দুর্গার কোলে বসে শিব দুধ খাচ্ছে পণ্ডিত রে তালে তালে হাত তালি দে ও বাউল ভাই কথা বলে দেবারে ভাই তুই ভাই তালে তালে হাত তালে জিয়া পিছন দিকে গেল মারবে কিন্তু সবাই বলবেন এখানে শিব মন্দিরটা কথা আছে দাদা সামনে আছে হ্যাঁ এখানে কালী মন্দির আছে নাকি সব আছে কালী মন্দিরে পাঠা বলি হয় শিব মন্দিরে পাঠা বলি হয় নাই কেন হয় নাই ওহো বলছে শিব বৈষ্ণব পটে জন্য পাঠা বলি হয় নাই তাহলে কালী মায়ের মন্দিরে যে শিবটা আছে ওটাকে তোমার মামার বেটা ভাই বটো যে পাঠা বলি দিও বাবার বুকে চেপেছে মা বাবার বুকে মা চেপেছে এ কথাই আমরা জানি সবে বলে বলে মায়ের বুকে শিব বাবা চেপেছিল তবে বাবা চেপেছিল তবে আস্তে সবাই হাত তুলে বলবেন যে গানটা দিচ্ছি ইউটিউব তো ইউটিউব গুগলের বাপে বলতে পারবে বাবার বুকে চাপিয়েছে মা তোমরা দেখেছো কালী মন্দিরে বাবার বুকে চাপিয়েছে মা তাহলে মা দুর্গার বাহনের কি নাম মাসি বলো কেউ দাঁড়াও তোমরা বলো না মাসির আসি যে গান শুনতে
মা দুর্গার বাহনের কি নাম গো? হ্যাঁ সিংহ। আর ভোলা বাবার বাহনের কি নাম স্যার? কে বলতে পারবে মা কালীর বাহনের কি নাম? হ্যাঁ শিয়াল বলছে। শিয়াল? হ্যাঁ গো, মা কালীর বাহনের কি নাম? উটো আর উপায় নাই, সবাই গেলছে এখনকার। এ দাদা, এখনকার পূজা করা কেমন? বউগুলার নতুন নতুন শাড়ি চাই। হ্যাঁ পূজা করতে যাচ্ছে। হ্যাঁ দেখো এইখানে নিয়েছে পূজার থালা। হ্যাঁ দিদি, তোমার শাড়িটা কত টাকায় নিলে? আমারটার 5,000, জামশেদপুর লাইনেছে নুনুর বাবাই। কেউ যাই নাই পূজা করতে, সবাই যাচ্ছে। ওই যে থালার মধ্যে গড় গড় করছে কে? দুটা ছেলে, একটা নারকেল একটা কলা। নারকেল আর কলাই বজর দিছে, নারকেল কাঞ্চে যায় নিয়ে। কি হইল দাদা? কলাকে বলছে, বলছে বলিস না ভাইটি, জীবনটা আমার নিয়ে নিল। বলছে কেমন? পূজা করতে গেল আর যায় নিয়ে বাবার মাথাটাই ভটাস করে। আমি সুসু করে লিলি নারকেলটাই বলছে। তখন কলাই বলছে, ততটুকু রহম আছে, আমাকে নিয়ে গেল, নিয়ে যায় নিয়ে সিঁদুর দিল, কোন রকম মন্দির টলে বিড়াইল না, আমার প্যানজামা খুলিয়ে দিল। লে এই তো এখনকার পূজা। বলি মা কালীর বাহনের কি নাম? বলছে শিয়াল। কব দেখেছেন কোনোদিন? দুর্গাকে দেখেছি সিংহর উপরে, ষাঁড়ের উপরে শিবকে দেখেছি, মা কালীকে কোনোদিন শিয়ালের উপরে কেউ দেখেছ? কার উপর দেখেছ? শিবের উপরে। তাহলে ওই শিবটাই কি দোষ করলে যে পাঁঠা বলি তোমরা দিও নাই? ওটাকে তোমাদের কি ছোট জামাই বটো নাকি? ভালো করে শুনে জানো নাকি বয়োজ্যেষ্ঠ মা মাসিরা আছেন? বাবার বুকে চেপেছে মা, হাত কালি কই, বাবার বুকে চেপেছে মা, টুকু টুকু হাত কালিতে হবে। একথাই আমরা জানি সবে, বাবার বুকে মা পা দিয়ে আছে তো সবাই জানে। এবার মায়ের বুকে কবে চেপেছিল? ভোলা বাবার ভুটি হচ্ছে 33 কুইন্টল, মা চাপিয়ে দিল কোনো ব্যাপার নাই। আর বাবা যেদিন মায়ের বুকটাই পা দিল, মা কি হইল? জীবটা গেল হাইওয়ে রোড হয়ে। তবে কবে চেপেছিল না? যেদিন সতীকে হারা হয়েছিল, নিজের বউটাকে হারাইছিল শিব, সেই দিন বাবার রাগটা শান্ত করার জন্যে মা কালী পড়েছিল মাটিতে, আর বাবা যেয়ে বুকে পা দিয়েছিল। তাহলে মা কালীর বাহনের কি নাম? কলম আছে তো লিখে রাখুন, মোবাইল আছে তো রেকর্ডিং করে রাখুন। মা কালীর বাহন হচ্ছে, মা কালীর নিচে যেটা পড়ে আছে ওটা শিবলই। ইনি হচ্ছেন কালী আর উনি হচ্ছেন মহাকাল। ওটা শিব নাম লয় কাল বটে, ওই জন্য পাঠা বলি দিয়ে মুড়গুলা বাবার মাথা তলটাই থাকে। আচ্ছা ইয়ার পরে রাজগবি কথা কি? ওরে সকালবেলায় দেখা শোনা আর দুপুর বেলা।